তো বন্ধুরা দেখুন এখানে সমিতা নার্সারিতে মার্কেটের শেষের দিকে বটগাছের সামনে আর দারুণ গোলাপ। এই গোলাপ দেখলে সত্যি আপনার দারুণ লাগবে। এটা একদম খুব সুন্দর, এখানে পুরো থোকা ফুল। আর দেখুন এখানে গাছটা বেশ ভালো হেলদি আছে। এটা এখানে আইডিও লেখা আছে। কি আইডি আছে এটা? উইন্ড সাউন্ড। তো উইন্ড সাউন্ড এই রোজ আইডি, এটার নাম আর কি। তো খুব সুন্দর আর দারুণ হেলদি গাছ আছে এটা। আর কত দাম পড়বে এটা? 300 টাকা। 300 টাকা করে। তো উইন্ড সাউন্ড আপনি পেয়ে যাচ্ছেন রোজ আইডি 300 টাকা করে সমিতা নার্সারিতে।